হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। পুজো তো চলে এলো, তো আমার ঘরদোর ঝাড়াও কমপ্লিট। তবে এই যে খাটটা, এটা আর ক্লিন করা হয়নি, আর ফ্রিজটাও এখনও ক্লিন করা হয়নি। তো আজ ভাবলাম দুটো কাজ একসাথেই করব। তো ভাবলাম খাটটা যখন ক্লিন করবই, তো তোমাদের সাথেও একটু শেয়ার করে দিই কিভাবে আমি এরকম খাট পরিষ্কার করি। মানে এই যে ডিজাইন দেখছো, এই ডিজাইনটা প্রথমে তো ভালোই লাগছিল দেখতে, তো সেই জন্যই নিয়ে ফেলেছি। পরে ভাবলাম যে এই ডিজাইন কীভাবে আমি পরিষ্কার করব। তো আইডিয়া আমি একটা বের করেছি, তো সেইভাবে আমি পরিষ্কার করি। সেজন্য তোমরা দেখতে পাচ্ছ খাটটা কিন্তু এতটা নোংরা লাগছে না। তো এই যে আমি নিয়ে নিয়েছি একটা শু পলিশ, মানে যেটা দিয়ে আমরা জুতো পরিষ্কার করি। হয়তো তোমরা দেখে ভাবছো যে শু পলিশ দিয়ে আবার কিভাবে খাট পরিষ্কার করা যায়। তো শু পলিশ দিয়ে প্রথমে খাটটাকে এইভাবে ঝেড়ে নিতে হবে। তবে নতুন হলে ভালো হয়, আর পুরনো হলে একটু আগের দিন শু পলিশটা পরিষ্কার করে নেবে, তারপরে খাটটা ক্লিন করবে। মানে শু পলিশের মধ্যে যেন কোনো নোংরা না থাকে। তারপরে একটু নারকেল তেল নিতে হবে, যে কোনো নারকেল তেল হলেই হবে। তো নারকেল তেলটা দিয়ে আর এরকম একটা ব্রাশ দিয়ে এভাবে একটু মানে ডিজাইনের ফাঁকে ফাঁকে তেলটাকে লাগিয়ে দিতে হবে। তোমরা দেখেই চমকে যাবে যে এরকম ডিজাইনওয়ালা খাট এত সুন্দর, এত কম সময়ে পরিষ্কার হয়। মানে হয়তো তোমরা অনেকে হয়তো জানো এরকম খাট মানে কিভাবে পরিষ্কার করব। তো এইভাবে যদি কখনো পরিষ্কার না করে থেকো, একবার অবশ্যই পরিষ্কার করে দেখো। অনেকে আমরা কলিং দিয়ে পরিষ্কার করি, কিন্তু কলিং দিয়ে পরিষ্কার করলে মানে যে ভেতরে যে এই যে ফাঁকে ফাঁকে যে ডিজাইনের মধ্যে যে নোংরাগুলো জমে যায়, সেগুলো কিন্তু পরিষ্কার হয় না। আমি কলিং দিয়েও পরিষ্কার করে দেখেছি, কিন্তু সেইভাবে পরিষ্কার হয় না। আর যদি এইভাবে নারকেল তেলটা দিয়ে পরিষ্কার করি, তাহলে খাটটা যেন মনে হয় এক্ষুনি যেন পালিশ করা হয়েছে। তো এইভাবে তেল লাগানোর পর 5 থেকে 7 মিনিটের মতন রেখে দাও। তারপরে একটা সুতির কাপড় নিয়ে এভাবে যে শু পলিশটা আছে ওর মধ্যে এভাবে জড়িয়ে তারপরে এভাবে একটু ঘষে দাও। মানে এক্সট্রা যে অয়েলটা সেটাও বেরিয়ে যাবে, আর ফাঁকে ফাঁকে যে নোংরাগুলো জমেছিল সেগুলো এই কাপড়ের মধ্যে চলে আসবে। একবার অবশ্যই পরিষ্কার করে দেখো, তারপরে আমাকে কমেন্ট করে জানাবে যে তোমাদেরও খাট বা ফার্নিচার যদি থাকে এরকম, কেমন ক্লিন হলো। তো দেখো এই যে কাপড়টার মধ্যে দেখো কতটা নোংরা এসেছে, আর যে এক্সট্রা তেলটা সেটাও চলে এসেছে। তো এবার তফাৎটা তোমরাও বুঝতে পারছো হয়তো। দেখো এই পাশটা দেখো কতটা নোংরা লাগছে, আর এই পাশটা দেখো কত সুন্দর একটা মানে চমক চলে এসেছে। এই পাশটা দেখো কত সুন্দর লাগছে। তো এইভাবে আমি পুরো খাটটাই পরিষ্কার করব, তবে পুরোটা তোমাদের সাথে শেয়ার করিনি। এতটা যদি শেয়ার করতে যাই তাহলে সময়টাও অনেকটাই লেগে যাবে। তো দেখো পুরো খাটটাই আমি পরিষ্কার করেছি। তো দেখতে পাচ্ছ খাটটা আগে দেখলে কেমন লাগছিল, আর এখন দেখো লাগছে না যে একদম আমি যেন পালিশ করে এনেছি। তো চলো খাটটা তো পরিষ্কার করে ফেললাম, এবার চলো ফ্রিজটাও পরিষ্কার করে নিই। তো ফ্রিজ পরিষ্কার করার জন্য প্রথমেই প্লাগটা খুলে দিতে হবে। কখনোই প্লাগ লাগিয়ে ফ্রিজ পরিষ্কার করতে যেও না, মানে বিপদ আসতে তো আর সময় লাগে না। সেই জন্য অবশ্যই প্লাগটা খুলে দিয়ে তারপরে ফ্রিজটা পরিষ্কার করো। তো আমি প্রথমে সব জিনিসগুলো বাইরে বের করে দিয়েছি, আর দেখতেই পাচ্ছ ফ্রিজটার অবস্থা দেখো কতটা নোংরা লাগছে। মানে অনেক দিন ধরেই ফ্রিজটা আমার পরিষ্কার হয়নি, আর তার মধ্যে তো তোমরা জানো দোকানের জিনিসও থাকে ফ্রিজের মধ্যে, সেজন্য অনেকটাই নোংরা হয়ে যায়। তো আজকে একদম ডিপ ক্লিনিং করব ফ্রিজটা। তো সেই জন্য দেখো একটা বাটি নিয়েছি, আর তার মধ্যে কিছুটা জল নিলাম, আর নিয়ে নিচ্ছি কিছুটা মানে ভিম বা লিকুইড। আর যে ডিশওয়াশ তোমরা ব্যবহার করো সেটাই নিতে পারো, বা এর মধ্যে একটু শ্যাম্পুও নিতে পারো। যদি ডিশওয়াশ না নাও তাহলে শ্যাম্পুও নিতে পারো। আর নিয়ে নিচ্ছি ভিনিগার। এই ভিনিগার দিয়ে কিন্তু ফ্রিজ খুব সুন্দর পরিষ্কার হয়, বা লেবুও নিতে পারো। তবে ভিনিগার ব্যবহার করলে আমার মনে হয় কাজটা যেন বেশি তাড়াতাড়িও হবে, আর খুব ভালোও হবে। তো ভিনিগার তো মোটামুটি সবার বাড়িতেই থাকে, আর দামও খুবই কম। তো এইভাবে ভিনিগার আর একটু ডিশওয়াশ ভালো করে মিশিয়ে নাও। তারপরে চলো এবার ফ্রিজটা পরিষ্কার করে নিই। তো পরিষ্কার করার জন্য কখনোই স্কচ ব্রাইট ব্যবহার করো না,
এটা দেখো, এটা হলো কাপড়ের মধ্যে থাকে, মানে আমার ছেলের একটা শার্টের মধ্যে ছিল, একদম নরম একটা স্পঞ্জ। তো এরকম স্পঞ্জ যদি থাকে বাড়িতে কখনোই ফেলে দিও না, এইটা দিয়ে কিন্তু অনেক কাজ আমরা করতে পারি। তো দেখো, এরকম স্পঞ্জ দিয়ে কখনো ফ্রিজ পরিষ্কার কি করেছো? অবশ্যই একবার করে দেখো। এই স্পঞ্জটা দিলে কিন্তু যে ডিশওয়াশটা আমরা দিয়েছি সেটাতে খুব সুন্দর ফেনাও হয় আর পরিষ্কারও খুব ভালো হয়। আর সবথেকে বড় কথা, ফ্রিজের মধ্যে কোনো দাগও কিন্তু হয় না। তো এক হাতে ক্যামেরা ধরেছি আর এক হাতে ফ্রিজটা পরিষ্কার করছি, সেই জন্য বুঝতেই পারছো যে এদিকে সেদিকে ক্যামেরা নড়ছে আর আমার হাতও নড়ছে। তো দেখো, এবার ফ্রিজের দরজাটা আছে সেটা পরিষ্কার করে নিচ্ছি। আর এই ফ্রিজ আর খাট পরিষ্কার করতে গিয়ে আমার অনেকটাই আজ বেলা হয়ে গিয়েছিল। তার মধ্যে ধরো ঘর পরিষ্কার করা আছে, মানে ঘর ঝাড় দেওয়া, মোছা আর কাপড় মেশিনে দেওয়া সেগুলো আছে। তো সেগুলো করতে হলো তার মধ্যে। তো তা করতে রান্না করতে প্রায় আমার 12:30 পৌনে 1 মতন হয়ে গেছিলো। তো অবশ্য কাল থেকে তাড়াতাড়ি হয়েছে রান্নাটা, কেননা কালকে তো তোমরা যারা আমার ব্লগ দেখেছো তারা তো জানো বেলা 2টোর সময় আমি রান্না করেছি। তো আজ 2টোর মধ্যে রান্নাটা কমপ্লিট হয়ে গেছিলো। খুব কিছুই রান্না করিনি সেরকম, একটু মাছের ঝাল করেছিলাম আর পুঁই চচ্চড়ি করেছিলাম। তো সেই জন্য রান্নাটাও তাড়াতাড়ি হয়ে গেছিলো। আর এই যে ফ্রিজের ডোরটা, এই জায়গাটা পরিষ্কার করার জন্য একটা ব্রাশ আমি ব্যবহার করি। তোমরা যদি এইভাবে ব্রাশ ব্যবহার করো তাহলে দেখবে এই যে দরজার যে গার্ডারটা আছে খুব ভালো কিন্তু পরিষ্কার হয়। তো দেখো, এইভাবে আমি কিছুক্ষণ রেখে দেবো, তাহলে কি হবে, এক্সট্রা যে নোংরাটা আছে সেটা বেরিয়ে যাবে। মানে ফ্রিজের মধ্যে যদি কোনো জিনিস না ধরো মানে ছেড়েছে, মানে চিটিয়ে লেগে আছে, সেই জিনিসগুলো ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। তো এরপরে একটা শুকনো মানে সুতির কাপড়কে ভালো করে ভিজিয়ে একদম পরিষ্কার জলে এবার ফ্রিজটাকে মুছে দেবো। 3-4 বার মুছেছি, মানে এইভাবে ভিজিয়ে ভিজিয়ে 3-4 বার ফ্রিজটা যখন পরিষ্কার করি তারপরে ফ্রিজটা সুন্দর করে পরিষ্কার হয়ে গেল। তবে ফ্রিজটা পরিষ্কার করতে একটু বেশি সময় লেগে গেল, তবে খাটটা পরিষ্কার করতে কিন্তু এতটা সময় লাগেনি। তো এই যে এই জায়গাটা দেখো কতটা নোংরা, সময় তো লাগবেই, যতটা জিনিস নোংরা হবে সময়টাও ততটাই বেশি লেগে যায়। তো দেখো, ফ্রিজটা দেখো কত সুন্দর পরিষ্কার হয়েছে। আর কোনো জিনিস পরিষ্কার করার পর দেখবে দেখতেও খুব ভালো লাগে, মনে হয় যেন তাকিয়েই থাকি, দেখতেই থাকি যে জিনিসটা আগে কেমন ছিল আর এখন কতটা পরিষ্কার হয়েছে। তো বাইরেটাও আমি ওইভাবেই স্পঞ্জ দিয়েই একটু ঘষে দিলাম, বাইরেরটা সেরকম তো আর নোংরা নেই, তবুও স্পঞ্জ দিয়ে যখন ঘষলাম তখন দেখলাম স্পঞ্জটার মধ্যে অনেকটাই কিন্তু নোংরা বেরিয়ে এলো। ওপর থেকে দেখে তো বোঝাই যাচ্ছে না, যেহেতু ফ্রিজটা আমার কালচে ধরনের, সেই জন্য ওপর থেকে অতটা বোঝা যায় না। এবার দেখো একদম পরিষ্কার করে নিয়েছি, আর দেখো ফ্রিজটার মধ্যে গ্লেজও কিন্তু চলে এসেছে। এরপর ফ্রিজের যে বাস্কেটগুলো ছিল সেগুলো পরিষ্কার করে নিয়েছি, আর এগুলোও কিন্তু আমি স্পঞ্জ দিয়েই পরিষ্কার করেছি। তো দেখো ফ্রিজটা এবার দেখো কত সুন্দর লাগছে না দেখতে। এটাও কিন্তু পরিষ্কার থাকবে না, হয়তো 15 দিন থাকবে, 15 দিন পর আবার সেই নোংরা। তবে কি আর করা যাবে, পরিষ্কার তো করতে হবে, নোংরা তো হবেই। তাহলে চলো আজ এই পর্যন্তই। আর আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।